দুর্গা বলে বিপদ কালে, তবু সন্তানের মুখ চাইলে না মা, পাষাণে প্রাণ বাঁধলিও মা। আপনিও কুমাতা হলে, তোমার জন্ম যেমনি পাষাণ কুলে, কর্ম তেমনি রেখেছ। দয়াময়ী আজ আমায় দয়া করবে কি মা, কোন কালে বা করেছ। দয়াময়ী আজ আমায় দয়া করবে কি মা, কোন কালে বা করেছ। মাঝি, ও মাঝি, আমায় একটু পার করে দেবে? তুমি কে গো? এদিক পানে তো এর আগে দেখিনি। সধবা মেয়ে মানুষ, তা একলা কেন? তোমার স্বামী কই? নাম কি তার? ওফ বাবা, থামো থামো, কতগুলো প্রশ্ন করে ফেললে একসঙ্গে। আগে বলো দেখি, আমায় পার করে দেবে তো? সে পার করতেই পারি, কিন্তু আগে নিজের পরিচয়টা তো দাও। একলা মেয়ে মানুষ, লোকে দেখলে কি না কি ফেরফার দিয়ে দেবে কে জানে। এত কিছু তো বোঝো, তা স্ত্রী হয়ে স্বামীর নাম মুখে আনবো কি করে বলো তো? স্বামী আমার কুলীন বংশের, অহর নিশি কেবল কোন্দল করে আমার সাথে। কোনো গুণ তো নেই, কপালে যেন আগুন জ্বলে দিবানিশি। আর কুকথায় তো তার পঞ্চমুখ, কথায় কথায় অপমান করতে ছাড়ে না। আর কত সহ্য হয় বলো দেখি। রাগে তাই এবার ঘর ছাড়লুম। আহারে, কেমন স্বামী এ! এমন দুর্গা প্রতিমার মতো দেখতে স্ত্রীকে কেউ এভাবে অপদস্থ করে? তা তোমার নামখানা বললে না তো? নাম কি গো তোমার মা? কত জনে কত নামই তো দিয়েছে গো। আমার পিতামহ আমার নাম দিয়েছিলেন অন্নপূর্ণা। তুমি বরং আমায় সেই নামেই ডেকো। বেশ বেশ, এবার তাড়াতাড়ি নায়ে চড়ো দেখি। আর পয়সা করেই কি দেবে বলো? আগে পার করো, পরে যা দেবার তা দেবক্ষণ। আচ্ছা, এসো এসো মা, বসো। মা অন্নপূর্ণা, জানো তো তোমার নামটি কার নামে রাখা? মা দুর্গার আরেক নাম অন্নপূর্ণা। মা দুর্গা, মা কালী, মা অন্নপূর্ণা বাবা ভোলানাথের ঘরণী। মা পার্বতীরই ভিন্ন ভিন্ন রূপের নাম। জয় মা, জয় মা। তুমি তো অনেক কিছু জানো দেখছি মাঝি, তা আমাকেও শোনাও না মা দুর্গার কাহিনী। দেখি কি জানো তেনার সম্বন্ধে। এই মা দুর্গার আর এক নাম অন্নপূর্ণা কি করে পড়লো তা জানো? বলবো? বলো মাঝি, বলো। শোনো তবে। মা পার্বতী আর মহাদেবের মাঝে একদিন কোন্দল লাগলো, আর মা রেগে কৈলাস ত্যাগ করলেন। মহাদেবকে উচিত শিক্ষা দিয়ে অন্নের মর্ম বোঝাতে মা এবার মহাদেবকে অন্নহীন করে ফেললেন। ক্ষুধার জ্বালায় মহাদেব কাতর হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরেও কোথাও ভিক্ষা পেলেন না। দেব,
আপনি আজকেও সারা গায়ে চিতাভস্ম মেখে এসেছেন? ভিক্ষাপাত্রও দেখছি শূন্য। ঘরে যে এক দানা অন্ন অবশিষ্ট নেই। সন্তানেরা অভুক্ত। শুধু অন্ন আর অন্ন। কি হবে অন্ন দিয়ে? অন্ন তো কেবলই মায়া। এই মায়ার দ্বারাই তো আচ্ছাদিত সমস্ত জগৎ। মনকে শান্ত করলেই এই মায়া পাশ কাটানো সম্ভব। আর মনকে শান্ত করতে চাই নির্জন স্থান, চাই ধ্যান স্তুতি। কি বললে মহেশ্বর? অন্ন মায়া? যেই অন্নের দ্বারা উদর পুষ্ট ও কায়া হৃষ্ট হয়, সেই অন্নকে মায়া বলে উপহাস করলে তুমি? বৃথা তর্ক চাই না, ধ্যানে স্থির হতে দাও দেবী। ধ্যান স্তুতিতে সমস্ত জাগতিক মোহমায়ার ঊর্ধ্বে ওঠা সম্ভব। ক্ষুধা তখন ছাই। বেশ, তবে যেখানে অন্ন ক্ষুধা মায়া বলে উপহাসিত হয়, সেখানে বোধ করি আমার আর প্রয়োজন নাই। হে শিব, তুমি তোমার ধ্যান স্তুতিতে এই জাগতিক মায়াপাশ কাটানোর চেষ্টা অব্যাহত রাখো। এইবারে আমি কৈলাস ত্যাগ করলাম। জ্বলে যায় জঠোর দেবী, তুই কি কঠোর। ভুল বুঝেছি রে বার, অন্য যে প্রয়োজন সবাকা। অন্য নয় মায়া, অন্যের বিনা ধ্বংস সকল কায়া। এই শিক্ষায় মিলিল যে তাই, সবার উপর অন্য সত্য তাহার উপর নাই। ভিক্ষাং দেহি অন্নাং দেহি দর্শনং দেহি দেবী, দর্শনং দেহি দেবী। দেবী, এ তোমার কেমন লীলা? স্বয়ং জগৎ পিতা আজ দাঁড়ে দাঁড়ে ঘুরেও ভিক্ষা পাচ্ছেন না। অন্যের যে যে রূপ সমাদর করবে, সে সেই রূপেই সমাদৃত হবে। মহাদেব অন্যের অপমান করে যে অন্যায় করেছেন, এ তারই ভবিতব্য।
সমস্ত জগতে যখন কোনো অভাব ছিল না, সকলে ভোগ বিলাসে মত্ত ছিল, তখন খাদ্যের যথাযথ মূল্যায়ন কেউ করেনি। আজ যে অকাল দুর্ভিক্ষ, এও তারই ফল। এবার প্রসন্ন হও, ত্বরান্বিত করো তোমার মহিমা। তুমি যে জগৎ জননী, প্রকাশিত করো তোমার ঐশ্বর্যময়ী স্বরূপ। এবার মহাদেব তার ভুল বুঝতে পারলেন। দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করে তার আহ্বান করতে করতে উপস্থিত হন কৈলাসে। সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন অপূর্ব রূপকান্তিময়ী এক নারী মূর্তি। দেবী, তুমি ফিরেছ? ক্ষমা করো এই অসময়ে, ক্ষমা করো। অন্যের যে অপমান আমি করেছি, সেই অন্যায়ের ক্ষমা দাও দেবী। মায়া নয়, অন্যই যে পরম সত্য, আমি তা বুঝতে পেরেছি। অন্ন দাও মোরে, অন্ন দাও। কৃপা করো হে ভগবতী, কৃপা করো। প্রসন্ন অপরাজিতা, প্রসন্ন অপরাজিতা, অনিন্দিতা মহামায়া, শরণাগত চরণে তোমার করো তুমি, করো দয়া, করো দয়া। জয় শিবানী জননী হরদয়া, ভক্ত হৃদয় বন্দিতা মহামায়া। জয় শিবানী জননী হরদয়া, ভক্ত হৃদয় বন্দিতা মহামায়া। আজি কৈলাসবাসী ধন্য হেরিয়া, যুগল মূর্তি মনোহর চন্দ্রচূড়, সুরধর সখী শিব অতি সুন্দর, নয়ন ত্রয় চারু বদন মহাদেব শঙ্কর, জয় চন্দ্রচূড়। নাশো অশিবে শুভ দেহর রানী, সন্তান স্নেহদায়িনী, কল্যাণী কল্যাণী কল্যাণী, তব শরণাগতে রাখিও চরণে, ঈশ্বরী পরমেশ্বর চন্দ্রচূড়, চূড়ধর সতীপতি শিব অতি সুন্দর, নয়ন চারু চারু বদন।